আসসালামু আলাইকুম। আজ শনিবার 20 এপ্রিল 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা দিবস। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে আচমকা পুলিশি অভিযান, প্রায় 100 প্রবাসী গ্রেপ্তার। ওমানের বন্যায় মৃত্যু বেড়ে 21, ফের দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। প্রবাসীদের সুখবর দিল কুয়েত, কর্মী নিয়োগে আসছে নতুন নিয়ম। বন্যা তাণ্ডবে বিধ্বস্ত ওমান, রাস্তাঘাট সংস্কারে মাঠে নেমেছে সেনাবাহিনী। অবৈধদের ছাড় দেবে না মালয়েশিয়া, আরও 45 বাংলাদেশি গ্রেপ্তার। উমরা থেকে ফেরার সময় নির্ধারণ করল সৌদি, নিয়ম ভাঙলেই জেল জরিমানা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ। ওমানের সুর বাজারে স্মরণকালের ভয়াবহ পরিস্থিতি পার করেছে প্রবাসীরা। দেশটির অন্যান্য অঞ্চলে অভিযানের খবর পেলেও সুর বাজার ও এর আশেপাশে থাকা প্রবাসীরা বেশ নিশ্চিন্তেই ছিলেন। তবে তাদের ভ্রম কেটে যায় শুক্রবার বিকেলে। বিশেষ অভিযানে প্রায় 100 খানেক অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদিন বিকাল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত একযোগে সুরবাজার, সানাইয়া, সেরিয়া এলাকার চারপাশ ঘিরে অভিযানে নামে প্রশাসন। এরপর উপস্থিত প্রবাসীদের সবাইকে একটি জায়গায় জড়ো করা হয়। শুরু হয় নথিপত্র যাচাই। যাদের কাছে বৈধ কাগজপত্র মিলেছে তাদের ছেড়ে দেওয়া হলেও বৈধ ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হওয়া প্রবাসীদের গ্রেপ্তার দেখানো হয়। জানা গেছে, গ্রেপ্তারকৃত এসব প্রবাসীকে পরবর্তীতে লেবার কোর্টে হাজির করা হয়। তাদের মধ্যে কাউকে কাউকে তাদের মালিকরা ছাড়িয়ে আনতে সক্ষম হয়েছেন। যাদের পতাকা নেই বা ভিন্ন পেশায় কাজ করছিলেন তাদের সবাইকে গাড়িতে তোলা হয়। এমনকি যেসব প্রবাসী রাস্তায় দাঁড়িয়ে ওমানিদের হয়ে মাছ বা সবজি বিক্রি করছিলেন তাদেরও ছাড় দেওয়া হয়নি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এদিন অভিযানের সময় সুর বাজার ও এর আশেপাশে এক ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। সাম্প্রতিক সময়ে শ্রম আইন লঙ্ঘন রোধে মাঠ পর্যায়ে বড় অভিযানে নেমেছে ওমান। বিভিন্ন অঞ্চলে ধারাবাহিক পরিদর্শন কার্যক্রম বা তল্লাশি চালাচ্ছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এসব অভিযানে হাজারো প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। আতঙ্কে বাংলাদেশি সহ অন্য অনেক প্রবাসীর দিন কাটছে পালিয়ে থেকে। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। ওমানে এখনো কাটেনি বন্যার রেশ। ভারী বৃষ্টিপাত থেকে সৃষ্ট এই বন্যায় বাংলাদেশি সহ অন্তত 21 জনের প্রাণহানি ঘটেছে। এখনো নিখোঁজ থাকা কয়েকজনকে উদ্ধারের চেষ্টা চলছে। বাসিন্দাদের মতে এবারকার বন্যা চোখে পলকে কেড়ে নিয়েছে ওমানের শান্তি। তবে বিপর্যয় কাটিয়ে না উঠতেই ফের অশান্তির খবর দিল ওমানের আবহাওয়া অফিস। আগামী মঙ্গলবার থেকে ফের ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। ওমানি মেটিরোলজির এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী মঙ্গলবার থেকে ওমানের উত্তর দিক থেকে আকাশ মেঘলা হতে শুরু করবে। সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্র সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা কিছু কিছু এলাকায় তীব্র হতে পারে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার পর্যন্ত এই অবস্থা স্থায়ী হতে পারে। এর আগে গেল সপ্তাহের রোববার থেকে ভয়াবহ বৃষ্টির কবলে পড়ে ওমান। এতে বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়। ওয়াদি পার হতে গিয়ে ভেসে যায় অসংখ্য গাড়ি। 12 জন স্কুল শিক্ষার্থী সহ মৃত্যু হয় অন্তত 21 জনের। এছাড়া রাস্তাঘাট ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। যদিও বৃহস্পতিবার থেকে অবস্থা কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমি সহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। বিদেশ থেকে শ্রমিক নিয়োগের পুরনো পদ্ধতিতে পরিবর্তন এনেছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। শ্রমিক সংকট দূরীকরণ এবং নিয়োগের খরচ কমাতে বিধিনিষেধ তুলে দিয়েছে দেশটি। কুয়েতের শ্রম বিভাগ সর্বসম্মতিক্রমে আগের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে কুয়েতের সংবাদ মাধ্যমগুলো। আগামী 1 জুন থেকে নতুন নিয়ম কার্যকর হবে।
আগের নিয়মে কোনো প্রতিষ্ঠান বিদেশ থেকে শ্রমিক আনতে চাইলে তাদের কুয়েতের মধ্যে যেসব শ্রমিক রয়েছেন তাদের মধ্যে থেকেই কর্মী নেওয়ার বাধ্যবাধকতা ছিল এবং চাহিদার একটি নির্দিষ্ট অংশে শুধুমাত্র নতুন বিদেশি শ্রমিক নিতে পারত। এই পদ্ধতির কারণে দেশটিতে শ্রমব্যয় অনেক বেড়ে গেছে, যার প্রভাব পড়েছে ভোক্তা পর্যায়েও। এমন পরিস্থিতিতে শ্রমব্যয় কমাতে একই সঙ্গে শ্রমিক সংকট কমাতে এমন উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। গত বছর বেসরকারি খাতে কর্মরত শ্রমিকদের একসঙ্গে 2 চাকরি বা পার্ট টাইম চাকরির সুযোগ দেয় কুয়েত। তবে 2 চাকরি করতে প্রথম ও আসল নিয়োগকর্তার অনুমতির বাধ্যবাধকতা রাখা আছে। পার্ট টাইম চাকরিতে দিনে সর্বোচ্চ 4 ঘন্টা কাজ করার সুযোগ রাখা হয়েছে। তবে নির্মাণ খাতে শ্রমিক সংকট থাকায় এ খাতকে এই নিয়মের বাইরে রাখা হয়েছিল। আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডলি সিম। স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রেখেছে ওমানের পরিবহন, যোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয়। শুক্রবার বন্যা কবলিত উত্তর আল বাতিনার একাধিক ক্ষতিগ্রস্ত সড়ক পরিদর্শনকালে মন্ত্রী সাইদ বিন হামুদ আল মাওয়ালি দ্রুততার সাথে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার প্রত্যয় ব্যক্ত করেন। ওমানের বিভিন্ন সড়কে জমে থাকা পানি নিষ্কাশনের পাশাপাশি পাথরকণা, ভূমিধসের স্তূপ এবং যান চলাচলে বিঘ্ন ঘটানো উপকরণ সরিয়ে ফেলা হচ্ছে। সামরিক বাহিনীর ইঞ্জিনিয়ারিং বিভাগও সংস্কারের কাজে মাঠে নেমেছে। ইতোমধ্যে মাহদা, বুরাইমি সহ প্রধান সড়কের আবর্জনা সরিয়ে চলাচলের উপযোগী করা হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পাশাপাশি প্রত্যন্ত এলাকায় নিরাপদ পানি, খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছে সুলতানের সশস্ত্র বাহিনী। ওমানের সামরিক বাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট রশিদ বিন হামাদ জানান, সব রকমের চ্যালেঞ্জ মোকাবেলায় তারা সর্বাত্মক নিবেদন দিয়ে কাজ করছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের সুরক্ষা এবং সুবিধা বিবেচনায় প্রয়োজনীয় সকল ব্যবস্থা তারা গ্রহণ করবেন। মালয়েশিয়ায় অবৈধ বসবাসের দায়ে ৪৫ বাংলাদেশি সহ ৪৯ জনকে আটক করেছে দেশটির পার্লিস ইমিগ্রেশন বিভাগ। শুক্রবার ভোরে পার্লিসের পাদাং বেসারের নিকটবর্তী বুকিত চাবাঙে একটি স্কুলের নির্মাণ সাইটে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পার্লিস ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিন তালিব এক বিবৃতিতে এ তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, পার্লিস ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট বিভাগের ইমিগ্রেশন অ্যাকশন ইউনিটের পর্যবেক্ষণ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভোরের দিকে অভিযান চালিয়ে প্রথমে ১০১ জন বিদেশির কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এর মধ্যে ৪৯ জনের বিরুদ্ধে দেশটিতে বৈধ কাগজপত্র না থাকা এবং অতিরিক্ত অবস্থানের অভিযোগ আনা হয়। আটকদের মধ্যে ৪৪ বাংলাদেশি পুরুষ এবং একজন নারী বাংলাদেশি ছাড়াও ৩ জন ইন্দোনেশীয় পুরুষ, একজন ভারতীয় পুরুষ রয়েছে, যাদের সবার বয়স ১৯ থেকে ৫৪ বছর। আটক সবাইকে পরবর্তী পদক্ষেপের জন্য কুয়ালা পার্লিস ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে রাখা হয়েছে। এদিকে পার্লিস ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অবৈধভাবে বসবাস, ভিজিট পাসের অপব্যবহার এবং দেশে অনৈতিক কর্মকাণ্ডে জড়িত বিদেশিদের বিরুদ্ধে আপোষ করবে না। যে পক্ষ তাদের নিয়োগ দেবে বা সুরক্ষা দেবে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হজ শুরুর আগে যারা ওমরাহ পালন করতে গিয়েছেন তাদের ফিরে যাওয়ার জন্য সময়সীমা নির্ধারণ করে দিল সৌদি আরব। ওমরাহ হাজিদের জন্য আরবি মাস জিলকদের ২৯ তারিখ বা ২১শে মে পর্যন্ত ফিরে যাওয়ার সময় নির্ধারণ করে দিয়েছে দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয়। হজ ও ওমরাহ মন্ত্রণালয় থেকে বলা হয়, যারা ওমরাহ পালন শেষে ফিরে যাবে না তাদের জরিমানা, দেশ থেকে নির্বাসন এবং ১০ বছরের জন্য পুনরায় প্রবেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। সাধারণত সৌদি আরব ওমরাহর জন্য ৯০ দিন মেয়াদের ভিসা দিয়ে থাকে। যাদের কাছে ওমরাহর ভিসা আছে তারা আগামী ১৫ জিলকদ পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। মন্ত্রণালয় জানিয়েছে, ভিসা যেদিন ইস্যু করা হয় সেদিন থেকে ৯০ দিনের হিসাব শুরু হয়। যদিও অনেকে মনে করেন যেদিন সৌদিতে প্রবেশ করবেন সেদিন থেকে ভিসার মেয়াদ শুরু হয়, তাদের এই ধারণাটি ভুল। ওমরাহর ভিসার মেয়াদ ৯০ দিনের বেশি কোনোভাবেই বাড়ানো হবে না। এছাড়া এই ভিসা অন্য ভিসা হিসেবেও পরিবর্তন করা হবে না। চলতি মৌসুমে ৬ মিলিয়নেরও বেশি মুসলমান ওমরাহ পালন করেছেন বলে গত সপ্তাহে জানিয়েছেন সৌদি আরবের পর্যটন মন্ত্রী আহমেদ আল খতিব।
তথ্য অনুযায়ী বিদেশি মুসলমানরা এই বছরের হজে যোগদানের জন্য এক জিলকত থেকে সৌদি আরবে আসতে শুরু করবেন। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম আজকের বুলেটিনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।